দু এক মুহূর্ত শুধু রৌদ্রের সিন্ধুর কোলে তুমি আর আমি সিন্ধু মালাবার পাহাড়ের কোল ছেড়ে দূর নাচিতেছো ছোটারান ঠেলা রহস্যের আমি এই সমুদ্রের পারে চুপে থামি চেয়ে দেখি বরফের মতো সাদা ডানা দুটি আকাশের গায় ধবল ফেনার মতো নিচে উঠে যায় পাহাড়ের শিঙে শিঙে অন্ধকার গান হে সিন্ধু সারস আবার ফুরায় রাত্রি হতাশ্বাস আবার তোমার গান করিছে নির্মাণ নতুন সমুদ্র এক সাদা রৌদ্র সবুজ ঘাসের মতো প্রাণ পৃথিবীর ক্লান্ত বুকে আবার তোমার গান শৈলের গহ্বর থেকে অন্ধকার করিছে জানো কি অনেক যুগ চলে গেছে মরে গেছে অনেক নৃপতি হেসেন্ধু সারস অনেক সোনার ধান ঝরে গেছে জানো নাকি অনেক গহন ক্ষতি আমাদের ক্লান্ত করে দিয়ে গেছে হারাইছি আনন্দের গতি ইচ্ছা চিন্তা স্বপ্ন ব্যথা ভবিষ্যৎ বর্তমান এই বর্তমান হৃদয়ে বিরস গান গাহিতেছে আমাদের বেদনার আমরা সন্তান জানি নাকি ওগো পাখি সাদা পাখি অগ নীল মালাবার ফেনার সন্তান হে সিন্ধু সারস তুমি পিছে চাহো না কো তোমার অতীত নেই স্মৃতি নেই বুকে নেই আকীর্ণ ধূসর পাণ্ডুলিপি পৃথিবীর পাখিদের মতো নেই শীত রাতে ব্যথা আর কুয়াশার ঘর যে রক্ত ঝরেছে তারে স্বপ্নে বেঁধে কল্পনার নিঃসঙ্গ প্রভাত নেই তব নেই নিম্নভূমি নেই আনন্দের অন্তরালে প্রশ্ন আর চিন্তার আঘাত স্বপ্ন তুমি দেখো নি তো পৃথিবীর সব পথ সব সিন্ধু ছেড়ে দিয়ে একা হে সিন্ধু সারস বিপরীত দ্বীপে দূরে মায়াবীর আর শীতে হয় শুধু দেখা রূপসীর সাথে এক সন্ধার নদীর ঢেবে তার ম্লান চুল চোখ তার হিজল বনের মতো কালো একবার স্বপ্নে তারে দেখে ফেলে পৃথিবীর সব স্পষ্ট আলো নিভে গেছে যেখানে সোনার মধু ফুরায়েছে করে না বুনন মাছিয়ার হলুদ পাতার গন্ধে ভরে ওঠে অবিচল শালিকের মন মেঘের দুপুর ভাসে সোনালি চিলের বুক হয় অনুমন মেঘের দুপুরে আহা ধান শেঁড়ি নদীটির পাশে সেখানে আকাশে কেউ নেই আর নেই আর পৃথিবীর ঘাসে তুমি সেই নিস্তব্ধতা চেনো না কো অথবা রক্তের পথে পৃথিবীর ধুলির ভিতরে হে না কো আজও কাঞ্চি বিদিশার মুখশ্রী মাছির মতো ঝরে সৌন্দর্য রাখিছে হাত অন্ধকার ক্ষুধার বিবরে গভীর নীলাভতম ইচ্ছা চেষ্টা মানুষের ইন্দ্রধন ধরিবার ক্লান্ত আয়োজন হেমন্তের কুয়াশায় ফুরাতেছে অল্প প্রাণ দিনের মতন এইসব জানো না কো প্রবাল পঞ্জর ঘিরে ডানার উল্লাসে সারস রৌদ্রে ঝিলমিল করে সাদা ডানা সাদা ফেনা শিশুদের পাশে হেলিও ট্রোপের মতো দুপুরের অসীম আকাশে ঝিকমিক করে রৌদ্রে বরফের মতো সাদা ডানা যদিও পৃথিবীর স্বপ্ন চিন্তা সব তার অচেনা অজানা চঞ্চল স্বরের নিড়ে কবে তুমি জন্ম তুমি নিয়েছিলে কবে সিন্ধু সারস বিষণ্ন পৃথিবী ছেড়ে দলে দলে নেমেছিলে সবে আরব সমুদ্রে আর চীনের সাগরে দূর ভারতের সিন্ধুর উৎসবে সে তার পৃথিবীর আমরণ চেষ্টা ক্লান্তি ছিড়ে নেমেছিলে কবে নীল সমুদ্রের নিড়ে গল্প পৃথিবীর পৃথিবীর নরম অঘ্রাণ হেসেন্ধু সারস পৃথিবীর শঙ্খমালা নারী সেই আর তার প্রেমিকের ম্লান নিঃসঙ্গ মুখের রূপ তৃণের মতো প্রাণ জানিবে না কোনোদিন জানিবে না কলরব করে উড়ে যায় শত স্নিগ্ধ সূর্যরা শাশ্বত সূর্যের তীব্রতায়